মিটু আর অ্যাঞ্জেল একসাথে। ঈদ মোবারক, ঈদ মোবারক। মিটু, মিটু বলো তো দেখি ঈদ মোবারক বলো। মিটু, মিটু, মিটুকে খুব সুন্দর দেখা যাইতেছে। মিটু, এই মিটু, কথা বলো না কেন? মিটু, এই মিটু, মিটু, কুটু কুটু। মিটু শোনা আজকে উড়াল দিবে। মিটু, অ্যাঞ্জেল, কুকি। এ বাবা, মিটু, মিটু আপেল খাইতে আসো। মিটু আপেল খাইতে আসো। মিটু, এ মিটু এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। মিটু, কলা খাইবা? কলা কলা। মিটু আসো, কলা খাইতে আসো, আসো আসো। কুকি, কুটু কুটু। কইরে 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 কইরে। মিটু, ও মিটু, যাও হাঁটো। মিটু খাও, মিটু খাও। এখন বাসায় উঠে যাইব। কি রে বাবা, মিটু বাসায় ঢুকবা? এই মিটু কি করতেছে? ওয়াও ওয়াও ওয়াও। মিটু পড়ে যাইবে, অ্যাঞ্জেল পড়ে যাইবে। আয় হায়, কি করে এগুলা? পড়ে গেছে না এখন? মিটু, মিটু অ্যাঞ্জেল উপরে উঠে আসো। মিটু অ্যাঞ্জেল উপরে উঠে আসো খাবার জন্য, খাবার খেতে আসো। মিটু, মিটু কি খাবে? খাও খাও খাও।